আবার হু হু করে বাড়ছে বরাকের জল। টানা বৃষ্টিতে বরাকের জলস্তর ক্রমশ বিপদসীমার দিকে এগোচ্ছে। সোমবার রাত 1টা থেকে শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর 1-2 সেন্টিমিটার করে বাড়লেও মঙ্গলবার সকাল থেকে ফুঁসছে নদী। সকাল 9টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাকের জলস্তর ছিল 19.30 মিটার, যেখানে নদীর বিপদসূচক চিহ্ন 19.83 মিটার। বর্তমানে অন্নপূর্ণা ঘাটে নদীর জল বাড়ছে ঘন্টায় 5 থেকে 6 সেন্টিমিটার করে। এর আগে ভোর 5টা থেকে সকাল 8টা পর্যন্ত নদীর জল বেড়েছে ঘন্টায় 3 সেন্টিমিটার করে। গত কয়েক ঘন্টায় জলস্তর বৃদ্ধির হার আরও 2-3 সেন্টিমিটার করে বেড়ে 5 সেন্টিমিটারে গিয়ে দাঁড়িয়েছে। দ্বারা বর্ষণের ফলে কাছাড়ের চলতাকান্দিতে সংঘটিত হল এক ভয়ঙ্কর ঘটনা। একটি বাসগৃহের মাটির দেওয়াল ধসে 6 মাসের এক শিশুসহ 2 জনের মৃত্যু ঘটে। মৃত শিশুটির নাম আসিফ উদ্দিন এবং মৃত যুবকের নাম আজির উদ্দিন। এই মর্মান্তিক ও ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে আজ অর্থাৎ মঙ্গলবার সকালে। জানা যায় বাসগৃহে শিশু ও মহিলাসহ 9 জনের একটি পরিবার ছিল। সকালে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে ঘরের মাটির দেওয়াল ধসে পড়ে। ঘটনাস্থলে 6 মাসের শিশু আসিফ উদ্দিন এবং বছর 35-এর যুবক আজির উদ্দিনের মৃত্যু ঘটে। মৃত শিশু ও যুবক সম্পর্কে বাবা ও ছেলে। এই ঘটনায় পরিবারের আরও 2 জন সদস্য আহত হয়েছেন। ঘটনার পর স্থানীয়রা তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যান। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উদারবন্দ পুলিশ। তারা মৃতদেহ 2টি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠান। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। কাটিগড়ায় সংঘটিত হল এক মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলেই প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনাটি সংঘটিত হয়েছে আজ সকাল 9টা নাগাদ কাটিগড়ার হিলারা চা বাগান ও মদুয়া সেতু সংলগ্ন জাতীয় সড়কে। জানা গিয়েছে সকালে প্রচণ্ড বেগে কালাইন অভিমুখে যাচ্ছিল একটি টিপার গাড়ি। ওই সময় উল্টো দিক থেকে হেঁটে আসছিলেন মোহনপুর 2য় খণ্ডের মদুয়ার পাড়ের বাসিন্দা আজন দাস, সঙ্গে 3টি গরুও। সজোরে ধাক্কা মেরে টিপারটি উল্টে গেলে নিচে পড়ে যান অজন দাস সহ গরুগুলো। চাপায় মারা যান অজন দাস। পরবর্তী সময়ে পুলিশ এবং স্থানীয়রা গরুগুলোকে জীবিত উদ্ধার করেন এবং স্বজন দাসের মৃতদেহ উদ্ধার করেন। উত্তেজিত জনতা সড়ক অবরোধের জন্য চেষ্টা করলে প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন তাদের বুঝিয়ে পরিস্থিতি শান্ত রাখতে সমর্থ হন। পুলিশ পৌঁছে ক্রেন দিয়ে গাড়ি সরিয়ে মৃতদেহ উদ্ধার করে। কেরলের শিহাব চত্বরের পর এবার পায়ে হেঁটে হজ পালনের উদ্দেশ্যে রওনা দিলেন বাংলাদেশের সিলেট অঞ্চলের এক ব্যক্তি। সোমবার এমন এক ধর্মপ্রাণ ব্যক্তির সন্ধান পাওয়া যায় করিমগঞ্জে। পায়ে হেঁটে হজের উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছেন ওই ব্যক্তি। গত শুক্রবার সিলেট থেকে যাত্রা শুরু করেন বড়লেখার ফয়সল আহমদ সাগর নামের 38 বছর বয়সী এক ব্যক্তি। এদিন দুপুরে ভারতে করিমগঞ্জ জেলায় প্রবেশের পূর্বে বাংলাদেশ সীমান্তের ইমিগ্রেশন সেন্টারে পৌঁছালে তাকে সংবর্ধনা জানান সে দেশের নাগরিকরা। পরে ভারতের প্রবেশ প্রক্রিয়া সম্পূর্ণ করে ভারত সীমান্তের সুতারকান্দিতে প্রবেশ করলে তাকে এক ঝলক দেখাসহ শুভেচ্ছা জানাতে দীর্ঘ লাইন লেগে যায় মানুষের। বৃষ্টির মধ্যেও স্থানীয় যুবকরা তার সঙ্গে পা মেলান। বেশ কয়েকজন তার সঙ্গে হেঁটে করিমগঞ্জ শহর পর্যন্ত নিয়ে আসতে দেখা যায়। এরই ফাঁকে সাগরের সঙ্গে কথা বলতে গেলে তিনি নিজে জানান, প্রায় 2 বছর আগে তিনি নিজে অসুস্থ হয়ে পড়েন। আর উঠে চলাফেরা করতে পারবেন না এমনটা মনে হলে সৃষ্টিকর্তার আশীর্বাদে সুস্থ হয়ে উঠলে এরপরই তিনি এই সিদ্ধান্ত নেন। টানা 24 ঘন্টার পর মেঘালয়ের জয়ন্তিয়া হিলস প্রশাসনের যুদ্ধকালীন তৎপরতায় শিলং রোড খুলল। তবে যাতায়াতের জন্য একটি রাস্তা খোলা হয়। জয়ন্তিয়া প্রশাসনের পক্ষ থেকে গাড়ি চালক এবং যাত্রীদের বলা হয়েছে যাতায়াতে যেন সতর্ক থাকতে। মঙ্গলবার সকালেই শিলং রোডের লুমসুলুং এলাকায় দোষ সরিয়ে একদিকে যাওয়া আসার ব্যবস্থা করে জয়ন্তিয়া প্রশাসন। ধারাবাহিক বর্ষণের ফলে সোমবার লুমসুলুঙ্গে পাহাড়ি জলের তুরে ভেসে গিয়েছে 6 নম্বর জাতীয় সড়কের এক বড় অংশ। ফলে এদিন বিকেল 4:30 নাগাদ
ওই রোড দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছিল স্থানীয় প্রশাসন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিলং রোড বন্ধ থাকবে বলেও জানিয়ে দেওয়া হয়েছে। তবে বৃষ্টি এখন অব্যাহত রয়েছে। যদিও রাস্তাটি খোলা হয়, তবে যে কোনো মুহূর্তে পাহাড়ি জল নামার শঙ্কা রয়েছে। অবশেষে দেশ জুড়ে ব্রিটিশ আমলের 3টি আইন বিলুপ্ত। কার্যকর হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা সহ 3টি আইন। বাল্যবিবাহ প্রতিরোধে রাজ্য সরকার দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছে। এই নতুন আইনে বাল্যবিবাহ বিরোধী অভিযান আরও শক্তিশালী হবে বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, দেশে কার্যকর নতুন ভারতীয় ন্যায় সংহিতার অধীনে রাজ্যে বেলা 12:32 নোয়াগাঁও সদর থানায় প্রথম মামলা রুজু করা হয়েছে। প্রসঙ্গত, ব্রিটিশ আমল থেকে সারা দেশ জুড়ে প্রচলিত আইপিসি, সিআরপিসি সহ মোট 3টি আইনের বিলুপ্তি ঘটিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ভারতীয় ন্যায় সংহিতা আইন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম নামে 3টি নতুন আইন সারা দেশ জুড়ে কার্যকর হয়েছে। এই আইনের অধীনে দেশের যে কোনো এলাকা থেকে অভিযোগ রুজু করা সম্ভব হবে। জিরো এফআইআর অর্থাৎ যে কোনো থানায় মামলা রুজু করা যাবে। এমনকি ইমেল, হোয়াটসঅ্যাপেও অভিযোগ দাখিল করা যাবে। সীমান্ত শহর করিমগঞ্জ দুর্গতির শহরে পরিণত হয়েছে। আক্ষরিক অর্থে বলতে গেলে বৃষ্টি ও জমা জলের দুর্গতি শহরবাসীর জন্য এক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। 3 ঘন্টার টানা বৃষ্টিতে আবার একবার সমুদ্রের রূপ ধারণ করল পুরো এলাকার প্রতিটি অঞ্চল। আধুনিক প্রযুক্তির যুগেও বরাক উপত্যকার সবচেয়ে প্রাচীন শহর করিমগঞ্জের জনগণ নরক যন্ত্রণা বুক করছেন। শহরের জমা জল নিষ্কাশনের পরিকাঠামোগত উন্নয়ন না হওয়ায় নালা নর্দমার জল অফিস আদালত, বসত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ শিক্ষা প্রতিষ্ঠান জলের তলায়। শহরবাসীর এই দুর্ভোগের দায়ভার নেওয়ার কেউ নেই। বন্যার জন্য যেসব স্কুলে শরণার্থী রয়েছেন সেই সব স্কুল চলতি মাসের 5 তারিখ পর্যন্ত বন্ধ ঘোষণা করেছেন জেলা শাসক। আর 6 জুলাই থেকে শুরু হবে গ্রীষ্মকালীন ছুটি। পাহাড় থেকে জল কাদা মাটি নেমে আসায় লামডিং বদরপুর হিল সেকশনে রেল চলাচল বন্ধ হয়েছে সোমবার। নাগারে বৃষ্টির জেরে সোমবার লামডিং বদরপুর হিল সেকশনের নিউ জাটিঙ্গা লামপুর এবং নিউ হারাঙ্গাজাও স্টেশনের মধ্যবর্তী স্থানে পাহাড় থেকে নেমে আসা জল কাদা মাটি ভরে একাকার হয়ে যাওয়ার দরুন পাহাড় লাইনের রেল চলাচল বিঘ্নিত হয়। বেশ কয়েক ঘন্টা আটকে রাখা হয় শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন এবং নিউ হাফলং স্টেশনে আটকে রাখা হয় শিয়ালদাহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটিকে। অবশেষে রেল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় ড্রেন কেটে জল কাদা বের করে বিকেল 3টা নাগাদ রেল চলাচল পুনরায় স্বাভাবিক করে তোলার পর শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেনটি নিউ হারাঙ্গাজাও স্টেশন থেকে গৌহাটির উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে নিউ হাফলং স্টেশনে আটকে থাকা শিয়ালদহ আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি আগরতলার উদ্দেশ্যে যাত্রা করে।